আসেন আমরা কতটুকু পড়েছিলাম দুইটা স্ট্যান্ডার্ড পড়েছিলাম কেউ বলতে পারবেন কি সমস্যা হচ্ছিল স্ট্যান্ডার্ড গুলোতে মানে মেইন জিনিসটা কি জিসটা আমাকে বলতে পারবেন কেউ যে স্ট্যান্ডার্ড আমরা পড়েছি সেই স্ট্যান্ডার্ডের জিসটা কেউ বলতে পারবেন আমাকে দুইটা স্ট্যান্ডার্ড পড়েছি না আমরা কি সামারিটা কি কি বলেন অ্যানোটেশনটা কি প্রথম স্টেজে তার হৃদয় মানে বিহেভিয়ার দেখায় আচ্ছা সন্নিকটে আচ্ছা ঠিক আছে আচ্ছা প্রথম জিনিস দেখেন জিনিসটা শুরু হয় এইভাবে জিনিসটা শুরু হচ্ছে পেইন দিয়ে রাইট আচ্ছা যেটাকে তিনি বলছেন কি অ্যাকিস রাইট আচ্ছা সে এখান থেকে একটা ট্রান্সফরমেশন চায় কি চায় এখন ট্রান্সফরমেশন বলতে কিসের ট্রান্সফরমেশন চায় তো ট্রান্সফরমেশন টু হোয়াট হ্যাপিনেস এটা সে চাচ্ছে রাইট এখন সে তো এটা পাচ্ছে না তখন সে কি করে তখন সে এই কবিতাটা জন কিটস হচ্ছে কি এক বসায় লেখেন সে হঠাৎ করে সত্যি সত্যি তিনি নাইটিঙ্গেলের ডাক শুনছিলেন একদিন সকালবেলা শোনার পরে সে যেটা করলেন সে হচ্ছে কি তার বন্ধুর সাথে ছিলেন সে তৎক্ষণাৎ হচ্ছে সে বাগানে গেলেন গাছের নিচে বসলেন এবং বসে তিনি হচ্ছে একটা পেজ নিয়েছিলেন এবং কবিতাটা যখন তিনি লেখেন তখন তিনি এটাও বলেছিলেন যে লাইন লিখতে পারছিলেন না জায়গা সংকলন হচ্ছিল না তখন তিনি সাইড দিয়ে দিয়ে লেখেন তার মানে কবিতাটা সত্যি তিনি নাইটিঙ্গেলের কথা শুনছিলেন এবং তিনি এটাও বলেন যে নাইটিঙ্গেলের শব্দ আমি শুনেছি কিন্তু কোথা থেকে আসছিল এটা আমি ট্রেস করতে পারিনি কিন্তু এটা তিনি কবিতার মধ্যেও বলবেন যে কোথা থেকে শব্দ আসে আমি জানি না বাট আই ক্যান হিয়ার তার মানে তিনি পেইন এবং অ্যাকিস এবং এটার একটা কারণ ছিল তার অ্যাকিস কারণ হচ্ছে কি এই কবিতাটা লেখার আগেই সে হচ্ছে কি হি লস্ট হিজ ব্রাদার বড় ভাইকে তিনি হারান একই রোগে মারা যায় যক্ষায় মারা যায় বুঝতে পেরেছেন তার মানে তার ভিতরে অলরেডি একটা স্যাডনেস তৈরি আছে তখন তিনি চান যে এটা একটা ট্রান্সফরমেশন দরকার দেখেন আপনি যদি জানেন যে আপনি মৃত্যু সজ্জায় আপনি 2 বছর পরে মারা যাবেন তখন বললাম জীবনে যে আপনার সবচেয়ে ভালো সম্পর্ক বেঁচে থাকার সেটা হচ্ছে একটা মৃত্যুর সাথেই আপনার হবে এবং আপনি মনে হয় সবসময় মৃত্যুটাকে হচ্ছে খুব বেশি বেছে নেবেন এবং মৃত্যুটাকে আপনি আপন করে নেবেন কারণ আপনি জানেন আপনার এখন আর এটা ছাড়া আর ভালো কোনো বন্ধু নাই এটা আমরা সবাই জানি যার ক্যান্সার হয়েছে তাকে যদি বলে ডাক্তার যদি বলে আপনি আর 1 বছর বাঁচবেন দেখবেন যে সে তার জীবন একদম 1 বছর দেখবেন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে বুঝতে পেরেছেন তার মানে এই ভদ্রলোকও জানেন এবং তিনি কত বছর বয়সে মারা যান 26 বুঝতে পেরেছেন এখন দেখেন আমরা যদি এখানে যাই তার মানে তার ট্রান্সফরমেশন টু হ্যাপিনেস দরকার তখন তিনি কার সাথে মিট করলেন ক্লিয়ার এবং এইটার থেকে সে পাওয়া শুরু করলো কি জয় এখন এই জয়টা এখন দেখেন আমি যদি এখানে এটা কি একটা মানুষ রাইট এটা কি একটা পাখি আচ্ছা এখন দেখেন এটা একটা ম্যান আর এটা হচ্ছে একটা বার্ড রাইট দুইটার যদি দুটো বক্সে আমি ফেলি এই দুইটা দেখেন সম্পূর্ণ আলাদা দুইটা সত্তা রাইট জি স্যার পাখির সাথে মানুষের কোনো মিল নাই মানুষের সাথে পাখির কোনো মিল নাই এখন দেখেন কিন্তু এট দ্য সেম টাইম দুইটার জায়গায় যদি যত মিল থাকুক দো দে আর আইসোলেটেড দে আর কানেক্টেড কিভাবে দেখেন এই যে মানুষ আমরা মানুষ হচ্ছে কি এই যে গাছ গাছের সবকিছু থেকে আইসোলেটেড গাছের জীবন একরকম পশু পাখি সবার জীবন একরকম কিন্তু দেখেন এই জিনিসগুলো দেখলে আমাদের একটা ভালো লাগা কাজ করে ঠিক না এখন ধরেন পাখি যে গান গাইছে নাইটিঙ্গেল যে গান গায় সেই গানের সাথে তো হচ্ছে কি আমার সে কি সুখের গান গায় না দুঃখের গান গায় এটাকে আমি বুঝবো না কিন্তু আমি যখন গান গাই আমি তখন বললাম বুঝি আমি কি দুঃখের গান গাইছি না সুখের গান গাইছি কিন্তু আমার বললাম তার মানে কি দেখেন দুইটা ক্রিয়েচার সম্পূর্ণ আইসোলেটেড ক্রিয়েচার যার সাথে যার কোনো মিল নাই কিন্তু আমরা কানেক্টেড এটাকে বলা হচ্ছে প্যারাডক্স বলে কি বলে প্যারাডক্স অর্থাৎ যেরকম এরকম প্যারাডক্সের মিনিংটাই হচ্ছে এরকম যে এট দ্য সেম টাইম আপনার এই লোকটাকে অনেক ঘৃণা করে ঠিক আছে কিন্তু আবার একটু ভালো লাগে বুঝতে পেরেছেন তো এই যে প্যারাডক্সিক্যাল যে কানেকশন গুলো এই কানেকশনটাই হচ্ছে জন কিটস হচ্ছে বোঝাতে চাইছে এখন দেখেন এই যে নাইটিঙ্গেল বার্ড সে যে গান গাইছে সে যে গান গাক আর যাই করুক সে কি সুখের গান না দুঃখের গান সেটা তো সে জানে না কিন্তু তার কাছে ভালো লাগছে কার কাছে কিডসের কাছে ভালো লাগে এখন সে বলছে কি তুমি চিন্তা করো না যে আই এম এনভি অফ ইওর হ্যাপিনেস
আমি তোমার সুখে জেলাস করছি না, কিন্তু আমি হচ্ছে গিয়ে এই যে তোমার যে সুখে যে সুখে হচ্ছে তুমি এত সুখী হয়েছো, যে পাখি এত চমৎকার করে গান গায় তার সুখে হচ্ছে কি আমি জেলাস না, কিন্তু আমি তোমার সুখে হচ্ছে আমি নিজে আনন্দটা উপভোগ করছি, অর্থাৎ আমি আরো বেশি সুখ পাচ্ছি, বেঁচে থাকার একটা আনন্দ পাচ্ছি। এখন তিনি বলছে কি আমি এখন পাখি, আমরা সবাই বলেন আমি পাখির মতো হতে চাই, দেখবেন সবার ভিতরে একটা আনন্দ থাকে, গান বলেন কবিতা বলেন সব জায়গায় দেখবেন এই একটা থিম বললাম খুব কমন, সেটা কি পাখির মতো হতে চাই, ঠিক না? আমরা সবাই বলি। এখন আসেন একটা পাখি যে মারা যাবে, সে পাখি যখন জন্মগ্রহণ করে সে পাখিটার বললাম আনন্দ থাকুক দুঃখ থাকুক, তারপর একটা লাইফ সাইকেল ফিক্সড, ঠিক না? সে এখানে উঠবে, এটা করবে, সেটা ফিক্সড। কিন্তু একটা মানুষের জীবনে কি কি তৈরি হয়? প্রথম জিনিসটা শুরু হয় যেটা ডিপ্রেশন, ডিপ্রেস থাকে, এবং এই লাইনটা আপনার আমি একটা পুরো একটা লাইন বলবো, আপনি একটু লিখে নিন। সেটা হচ্ছে কি যে দে ডাই বিফোর দে আন্ডারস্ট্যান্ড ডেথ। মানুষ কি করে মৃত্যু বোঝার আগে সে মরে যায়, রাইট? নাকি মরে না? মানুষ মৃত্যু বোঝার আগে দেখবেন ভিতরটা মরে যায়। হ্যাঁ, ভিতরটা না, আমরাই মরে যাই। We all die. Before we understand that, we die. আমরা মৃত্যুকে বোঝার আগে আমরা কি করি? আমরা মরে যাই। অর্থাৎ কিন্তু দেখেন একটা পাখির যদি জীবন চক্রটা আপনি দেখেন, রায়ন সাহেব আপনি মেয়ের বাবা হলেন, কিন্তু আপনার তো দায়িত্ববোধ তো আসলো না, খাতা কলম নেই আপনার কাছে। আচ্ছা, লিখেছেন? দেখেন, এখন দেখেন জীবনটা তার মানে কি? জীবনটা হচ্ছে কি একটা অসিলেশন। অসিলেশন মানে কি? ঘড়ি দেখেন পেন্ডুলামের মতো যেরকম দলে, দেখেছেন না? জীবনটা আমাদের অসিলেশন। কিসের ভেতরে জানেন? সরো এন্ড হ্যাপিনেস, এই দুইটার ভেতরে। একবার হচ্ছে আপনি কখনো এটা ফিক্স নাই, লাইফ কখনো ফিক্স হয় না যে থেকে হঠাৎ করে আমি খুব সুখী হয়ে গেলাম অথবা হঠাৎ করে আমি খুব দুঃখী হয়ে গেলাম, ফিক্স নাই, পেন্ডুলামের মতো দুলতে থাকে, এক একবার এক একটা হয়। কিন্তু একটা পাখির জীবন বললাম একটা ফিক্স। ও ধরে যে ওর কে মারা গেল না কি গেল, নাইটিঙ্গেল সবসময় গান গাইবে, রাইট? কিন্তু মানুষের কি হয়? সেই যে দুঃখ আর কষ্ট, সেই অসিলেশনের ভেতরে তারা বললাম হচ্ছে কোনোভাবেই আমরা যে মানুষ, এই দোদুল্যমান মানুষ, আমরা কোনো জায়গায় ফিক্স থাকতে পারি না, এবং আমরা যখন একটু পিছে তাকাই হঠাৎ করে আবার সামনে তাকিয়ে ফেলি, অর্থাৎ কোনো কিছু আমাদের ফিক্স নাই। এই দুঃখ কষ্টটা, এই যে সরো, এই যে রিমোর্সফুল হওয়া, এই জিনিসটা হচ্ছে কার ভিতর দিয়ে যাচ্ছিল? জন কিটসের ভিতর দিয়ে যাচ্ছিল। তখন সে চাইছিল যে আমি যদি পারি এই পাখিকে বুঝবো। এখন পাখিকে বুঝতে গেলে বলছে কি মানুষ কখন হচ্ছে তার আনকনসিয়াস মাইন্ডে যায়, কখন হচ্ছে সে তার অবচেতন মনে যেতে পারে। তখন সে বলল কি যদি হচ্ছে কি আমি একটু নেশাগ্রস্ত হই, যদি আমি একটু গঞ্জিকা সেবন করি, বুঝতে পেরেছেন? বলে যে আমি একটু গঞ্জিকা সেবন করি। এখন সে যেহেতু খুবই মানুষ, এখানে বলে যে সে হচ্ছে কি করলো, হ্যামলকের বিষ পান করলো না, সে হ্যামলকের বিষ পান করলো। সে বলছে আমি এরকম ফিল করছি, এবং সে বলছে কি আমি হচ্ছে ব্রিং মি দ্য ড্রট অফ ভিনটেজ, আমাকে সেই ভিনটেজ সবচেয়ে আদি যে মদ, যে মদ হচ্ছে হাজার হাজার বছর ধরে মাটির নিচে পুড়ে রাখা হয়, সেখান থেকে এক পেয়ালা মদ দাও। এবং সে বলা যাচ্ছে আমি সেই ইমাজিনেশনে চলে যায়, এবং সে আমি পাখিকে বুঝি। এবং সে এই যে দুটো লাইন আমরা পড়লাম, এবং সে তখন বলে আমি হারিয়ে যেতে চাই। এবং দেখেন হারিয়ে যেতে চাই কত দূর, যত দূর সেই পাখির সুর ভেসে যায় তত দূর হচ্ছে আমি হারিয়ে যেতে চাই, একদম এই পাখির সাথে আমি হারিয়ে যাব। আচ্ছা, এবার আসেন, কিন্তু এই লাইনটা এসে আমরা যেরকম আমরা দুইটা স্টেজে ছিল এরকম, সে হারাতে চায়। তারপর দেখেন আমরা যদি হচ্ছে ফোর্থ স্ট্যান্ডার্ডে চলে যাই, দেখেন আপনাদের কাছে টেক্সট আছে? আচ্ছা, why youth grows pale, as spectra thin and dies, why but to think is to be full of sorrow, and leaden eyes disappears, why beauty cannot keep her lustrous eyes, or new love pine at them then tomorrow. Tomorrow লিখেছেন? পেয়েছেন? আন্ডারলাইন করেছেন? আচ্ছা, এই টুমরো বললাম টুমরো না, দ্য টুমরো, বাট এই টুমরো না হইলেও টুমরোর কাছাকাছি। এখন দেখেন প্রথমে বলছে কি যে আমি হচ্ছে সেই সৌন্দর্যটা দেখতে চাই, যে সৌন্দর্য দেখলে হচ্ছে মানুষের যে লাজুক চোখ আছে, যে লোভী চোখ আছে, যে সৌন্দর্য হচ্ছে মানুষের কন্ট্রোল করতে পারে না, সেই সৌন্দর্য হচ্ছে কি আমি দেখতে চাই। এবং সে বলছে যে অন নিউ লাভ পাইন এট দেম দেন টুমরো, অর্থাৎ নতুন ভালোবাসা জন্মাবে, মনোযোগ দেন ইব্রাহিম,
নতুন ভালোবাসা জন্ম। টুমরো মানে হচ্ছে কি, টুমরোটাকে একটু উনি এটাকে বলা হয়েছে কি, এটাকে সেগমেন্টেশন করেছে, বলছে নতুন ভালোবাসা জন্মাক টু দিকে, মরো মানে হচ্ছে মর্নিং, বুঝতে পেরেছেন? মরো মানে কি, মর্নিং, নতুন দিগন্তে। ক্লিয়ার? এখানে এটা টুমরো না ম্যাডাম, এটা আপনি যে টুমরো বলেন না, আই উইল মিট ইউ টুমরো, এই টুমরো না, টুমরো মানে হচ্ছে আগামীকাল। আর টুমরো হচ্ছে কি, দিকে। টু কি একটা প্রিপজিশন, মানে কি দিকে। আই গো টু, দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? নতুন দিগন্তের দিকে। মরো মানে কি তাহলে? নতুন দিন, নতুন সকাল। বোঝা গেছে? হবে, বলবেন, কিন্তু এটা কথা হচ্ছে যে বোঝার লোক লাগবে, জন কিটসের মতো লোক লাগবে। জন কিটস আপনি কোথায় পাবেন? আমি যদি কাউকে গুড মর্নিং বলেন, আমাকে মাইকটা দিতে পারে, বুঝতে পারছেন? বললেন না কাউকে, আর আপনাদের এয়ারফোর্সে কাউকে বললেন না, স্যাররা ভুল বুঝে চাকরি খেয়ে দিতে পারে। বললেন না, আবার ভুলে বলে ফেলবে, ঝামেলা আছে। সব সব জায়গায় সবকিছু বলতে হয় না, যে যেটা বোঝে ওটাই বলবে। যে যদি সকালে, হ্যাঁ আপনাকে তো বলে দেব। আচ্ছা দেখেন, আচ্ছা তারপর সে বলছে কি, দেখেন, লেটস ফিনিশ ইট আউট। আওয়ে আওয়ে, অনেক দূরে যেতে চায়। ফর আই উইল ফ্লাই টু দি, বলছে আমি তার কাছে চলে যাব। এই দি মানে কি, তার কাছে। অর্থাৎ হচ্ছে কি যে যেহেতু আমরা বলেছিলাম আগে প্রোনাউন গুলো হচ্ছে দাই, টি এইচ ওয়াই, তুই, দাও, তারপর হচ্ছে দি, এইভাবে বোঝানো হতো। বাট এখন হচ্ছে কমন প্রোনাউন আমরা যেটা ইউজ করি সেটা কি, ইউ। আচ্ছা দেখেন এখানে বলছে নট চ্যারিয়েটেড বাই বাক্কাস এন্ড হিজ পার্টস। বাক্কাস হচ্ছে কি দ্য গড অফ ওয়াইন, মদের খোদা বাক্কাস বলা হয়। আপনার বসকে আবার এটা বলেন না। বাক্কাস লেখ পেয়েছেন, দ্য গড অফ ওয়াইন। আচ্ছা, and his birds, but on the vigorous wings of poesy, poesy মানে হচ্ছে কবিতা। পার্ট মানে হচ্ছে তার সৈন্য সামন্ত, যে গডের সাথে যে তার সৈন্য সামন্ত থাকবে সে তাদেরকে বলা হচ্ছে। বাট অন দ্য সাব্বির আসেনি, হ্যাঁ বিয়ের সাথে করতে থাকে। আচ্ছা দেখেন, vigorous wings of poesy পেয়েছেন? poesy মানে কি, পোয়েট্রি। লিখে নেন, নাহলে বুঝবেন না। তার মানে দেখেন, কেউ যদি এখন বলে দিস পয়েসি যদি লেখেন, তাহলে আমি আপনার লাইনটা আমি কাটতে পারবো না, বিকজ ইটস ওকে ইংলিশ। কিন্তু আপনি যদি এটা অন্য জায়গায় বলেন, বলেন যে ইউ নো আই রেড আ পয়েসি অ্যাবাউট জন কিটস, মন খারাপ করবে। হ্যাঁ আচ্ছা, তারপর দেখেন, though the dull brain perplexes and retreats, রিটার্স মানে হচ্ছে কি হোল্ড ব্যাক, মানে হচ্ছে বারবার হচ্ছে পিছুর দিকে নিয়ে যায়। সে যায় একদিকে যেতে, কিন্তু নেশাগ্রস্ত যখন হয় তখন মানুষের কি হয়, আপনি তাকে বোঝাবেন বারবার তুই এটা করিস না, সে আবার ওটাই করতেছে, রাইট? ব্রেইন যখন হচ্ছে কি হয়, একটা পাজল হয়ে যায়, রিটার্ট মানে হোল্ড ব্যাক, সে হচ্ছে বারবার ওই কাজটাই বারবার করে, মাতাল যে কাজটা করে। অলরেডি উইথ দি টেন্ডার ইজ দ্য নাইট, বলছে বাহ আমি তার সাথে এখন আছি, টেন্ডার ইজ দ্য নাইট, রাতটা হচ্ছে খুব শান্ত। And happily the queen moon is on her throne, এবং হচ্ছে দেখো তোমরা যে আকাশের যে চাঁদ, কুইন মুন, হ্যাঁ আকাশের যে রানী, সে কি তার আসনে বসে আছে। clustered around by all her starry face, বলেছে এবং সে হচ্ছে কি ঘিরে আছে, কভার্ড হয়ে আছে কি দ্বারা, starry face মানে হচ্ছে আলোকিত গ্রহ নক্ষত্র তারা দ্বারা। তারপর সে কি বলছে, be here there is no light save what from heaven is with the breezes blown through verdurous blooms and winding mossy ways. verdurous মানে কি জানেন? verdurous মানে হচ্ছে কি যেটাকে বলা হচ্ছে ঝোপ, বুশ, বুশ টাইপের বলা হয়, ঝোপ ঝাড় যাকে বলা হয় সেটাকে verdurous বলা হয়, লিখে নিতে পারেন। তারপর দেখেন আমি একটু স্কিপ করে যাচ্ছি আবার, তারপর আপনাদেরকে কয়েকটা শব্দের মিনিং বলে দিয়ে যায়, যেটা এটা আপনাদের লাগবে, অনেক সময় এটা আসে পরীক্ষায়। দেখেন দ্য থিকেট, থিকেট মিনিং পেয়েছেন? থিকেট, থিকেট মানে হচ্ছে ঝোপ। দেখেন খুব মজার একটা জিনিস, প্রথমে বলেছে কি দ্য গ্রাস, তারপর সে বলতে চাচ্ছে ঝোপঝাড়। ঝোপঝাড়ের ইংলিশে সে আর বুশ ইউজ করে না, সে ইউজ করেছে কি থিকেট। পেয়েছেন লাইনটা? এন্ড দ্য ফ্রুট ট্রি হোয়াট?
I cannot see what flowers are at my feet. বলেছে আমি এত নেশাগ্রস্ত যে আমি এখন দেখতেই পাচ্ছি না আমার মাটির নিচে কি ফুল আছে। Now what soft incense hangs upon the boughs? Incense মানে কি জানেন? Incense লেখেন, আন্ডারলাইন করেন। আপনি দেখবেন যেহেতু তিনি গ্রিক মিথোলজিতে ফলো করতেন, যারা হচ্ছে এখানে হিন্দু আছে তারা এক ধরনের ধূপ জ্বালায়, দেখেছেন? সেই ইনসেন্সের বাংলা হচ্ছে ধূপ। অথবা আপনারা জানেন না, ওরা দেখবেন যে কি জয় আপনারা জ্বালান না সন্ধ্যা রাতে এক ধরনের বাসের আরবে তো জ্বালান, সেটাকে উদ বলে বকুল। সেটা জানেন না, আগরবাতি টাইপ আপনারা তো কিছু একটা না, সে ধূপ হচ্ছে একদম এক ধরনের গাছের এক ধরনের ইয়ে থাকে, যেটা হচ্ছে আমরা অনেক মশা তাড়ানোর জন্য ধূপ জ্বালাই। না না, ও কয়লা। ধূপ হচ্ছে অন্যরকম জিনিস। আচ্ছা যাক, লিখেছেন লিখে নেন। আচ্ছা, হোয়াইট হাউথর্ন মানে হচ্ছে কি কাঁটাযুক্ত গাছ, ঠিক আছে? কাঁটাযুক্ত গাছ। And the pastoral eglantine মানে কি জানেন? আপনারা সবাই জানেন এই মিনিংটা, কিন্তু শব্দটা জানেন না। এগ্ল্যান্টাইন কি জানেন? এগ্ল্যান্টাইন হচ্ছে বলা হয় ইউরোপিয়ান রোজ। এগ্ল্যান্টাইন পেয়েছেন? এগ্ল্যান্টাইন আমরা যে গোলাপ বলি সেটা তো গোলাপ, ঠিক আছে, আমরা সবসময় জানি গোলাপ, কিন্তু এগ্ল্যান্টাইনকে বলা হয় ইউরোপিয়ান রোজ। বুঝা গেছে? এটা অনেকটা দেখতে চাই আমাদের দেশে যে কাঠগোলাপ আছে, কাঠগোলাপ দেখেছেন? কাঠগোলাপ ক্লিয়ার? ইউরোপিয়ান রোজ, ইউরোপিয়ান গোলাপকে বলা হয় এগ্ল্যান্টাইন। এগ্ল্যান্টাইন নামে একটা ব্যান্ডও আছে অনেক আগে। আচ্ছা, তারপর দেখেন, কাঁটাযুক্ত গাছ। তারপর দেখেন এখানে একটু আমরা কভার করে যাই, আমি লাস্ট দুইটা প্যারা দিয়ে শেষ করব। দেখেন, ডার্কলিং আই লিসেন and for many a time I have been half in love with his full death. মৃত্যুর সাথে আমার ছিল অর্ধেক ভালোবাসা। called him soft names in many a muse rhyme. মৃত্যুকে ডেকেছি আমি হাজার পিয়ার নাম ধরে। ঠিক যেমন জীবন দাস বলেছিল, ঠিক একই কথাটাই তিনি বলেছিলেন। সব কবিরা মরতে চাইবে না, কারণ মৃত্যু থেকে সত্য আর কিছু নাই। হ্যাঁ, তো এখন আপনি দেখেন, আপনি যে ফিলোসফি কি স্যার ওকে কি বলা হয়েছিল এক বছর পর মারা যাবে না, সেটা জানে, বিকজ when you have tuberculosis, আপনি সে এই কবিতাটা লিখেছিল কত 21 বছর বয়সে, সে জানে অলরেডি মারা যাবে। বিকজ সে বললাম হচ্ছে তার খুব বিখ্যাত তার যে সমাধি স্থল আছে সেখানে একটা লাইন লেখা আছে, here lies the one whose name is written on the water. বলছে এইখানে শুয়ে আছে সেই ব্যক্তি যার নাম লেখা হয়েছিল পানিতে। কারণ পানিতে আপনি যে নামে লেখেন সেটা তো মুছে যাবে। সে কখনো বিশ্বাসই করতো না যে সে কখনো একটা বিখ্যাত কবি হবে, কারণ সে হচ্ছে যখন দেখতো যে অন্যরা খেলছে সে বললাম হচ্ছে লাইব্রেরিতে বসে থাকতো, কারণ তার খেলার মতো তার স্টেমিনা থাকতো না। হি ওয়াজ রিয়েলি সিক। এবং সে আরেকটা জিনিস বলতো, সে সবসময় হচ্ছে গিয়ে সে যখন দেখতো পাহাড়ে হচ্ছে গিয়ে একটা ঈগল পাখি এসে দাঁড়ায়, তখন সে সবসময় চিন্তা করে যে ঈগল পাখিটাকে জানে সেও যে একদিন মারা যাবে। অর্থাৎ দেখেন একটা জিনিস কি, যে প্রত্যেকটা কবি অবভিয়াসলি, বিকজ প্লেটো বলেছিল যদিও পোয়েটস আর লায়ার্স, এবং এরিস্টটল পরে এসে বলেছিল না, পোয়েটরা হচ্ছে কি যে লায়ার না, তারা হচ্ছে সেই দিক নির্দেশনাটা দেয় যেটা হচ্ছে কি মানুষ হচ্ছে ভবিষ্যৎবাণী করে। সেই জন্য পোয়েটের সাথে প্রফেসরের নামটাও একটা মিল আছে, এবং প্রফেটের নামটাও মিল আছে। দ্যাটস ওয়াই দে অল ডু দ্য প্রফেসি, তার প্রফেসি করে, ভবিষ্যৎবাণী করে। তো প্লেটো হচ্ছে কি কবিদের খুব অ্যাগেনস্টে ছিল, কোনোভাবে দেখতে পারতো না। কারণ কবিদেরকে এই জন্যই দেখতে পারতো না, কারণ হচ্ছে তোষামত করতো, তারা মনোরঞ্জন করতো রাজসভায় বসে বসে। বুঝতে পেরেছেন? সক্রেটিসও দেখতে পারতো না, প্লেটো দেখতে পারতো না, যেহেতু প্লেটো ছিল হচ্ছে সক্রেটিস একদম ডিরেক্ট শিষ্য। বুঝতে পেরেছেন? বাট এরিস্টটল এসে বললো যে কবিতা হচ্ছে মানুষের ইমাজিনেশনের হাইয়েস্ট ফর্ম। সে এসে আবার প্লেটো ছিল এরিস্টটলের কি টিচার, মানে আবার এরিস্টটলের টিচার হয়ে গেছে আলেকজান্ডার দ্য গ্রেট। মানে দে হ্যাভ প্রডিউস দ্য গ্রেট, মানে গ্রেট ফিলোসফার, গ্রেট লিডার তৈরি করেছে, এইরকম ব্যাপারটা। এখন এখানে দেখেন জন কিট যে লাইনটা বলেছে, এই লাইনটা হচ্ছে অন্য কোনো কবি, অন্য কোনো রোমান্টিক পোয়েট আর বলেনি। এরপর যখন আমরা পড়বো হচ্ছে কি, আর আপনার যে লাস্ট যে কবিটা আছে আমরা যদি পড়তে যাই, যেটাকে বলা হচ্ছে আপনার পার্সিবেশি শেলির কবিতা যখন আমরা পড়বো, সেখানে পড়তে গিয়ে আমরা দেখবো কি তিনি হচ্ছে মৃত্যুটাকে একদম জয় করার যে চেষ্টা সেই জায়গায় চলে গেছে, মানে হচ্ছে কি ভয় পাচ্ছে না সে।
আর এই দিক দিয়ে আমরা দেখবো যে হচ্ছে কি সে বললাম মৃত্যুকে ভয় পাচ্ছে কিনা আমরা জানি না, তবে সে মৃত্যুকে ভালোবেসে ফেলেছে। দুইজন হচ্ছে দুই রকম কনসেপ্ট। আর ওয়াটসন আর কোলরিজের কথা হচ্ছে মৃত্যু হচ্ছে তোমার জন্য গিফট যদি তুমি জীবনটাকে হচ্ছে একটা শুদ্ধ জীবন যাপন করতে পারো। কোলরিজ যেরকম বলছিল কি আমি আর কখনো কবিতায় লিখতে পারবো না, আমরা এই কবিতাটা পড়তেই পারলাম না। ডিজেকশন টু অ্যান ওড, বিষাদ গীতি। ওড মানে বিষাদ গীতি, ডিজেকশন মানেও বিষাদ, বিষাদের বিষাদ। বুঝতে পেরেছেন? তো সেই যখন ডিজেকশন টু অ্যান ওড লিখলো তখন সে সেখানে বলছিল আমি আর কখনো কবিতা লিখতে পারবো না কারণ আমাকে পাপে ধরেছে। কারণ তখনকার রোমান্টিক পোয়েটদের একটা বিশ্বাস ছিল ইফ ইউ ওয়ান্ট টু রাইট পোয়েমস তাহলে তোমাকে খুব শুদ্ধ মানুষ হতে হবে, তারপর কি হচ্ছে তুমি কবিতাগুলি লিখতে পারবা। এখন জন কিটসের কবিতা পড়ে দেখেন তার কবিতার ভেতরে হচ্ছে কি সে যেরকমই চাক সে একটা মৃত্যু বেঁচে থেকেও সে মৃত্যুর স্বাদটাকে গ্রহণ করার চেষ্টা সেই চেষ্টাটাই হচ্ছে জন কিটস করছেন। সেই জন্য সে বলছে কি আই এম হাফ লাভ উইথ ইজফুল ডেথ। সে বললাম ডেথটাকে ইজফুল বলেছে। ইজফুল মানে কি? আরামদায়ক। বুঝতে পেরেছেন নাকি বোঝেন নাই? কিন্তু দেখেন অন্য কবিরা ডেথটাকে ইজফুল বলে নাই, পেইনফুল বলেছে, বলছে ভয় কাঁপি। কিন্তু সে বলছে কি ইজফুল, বলছে তার জন্য যেহেতু জীবনটা কঠিন সে বিশ্বাস করে তাহলে তার মৃত্যুটা তার জন্য সহজ হবে। এবং তখন সে বলছে কি এখন আপনি যেরকম আয় আয় ডাকেন, পাখি যেরকম তার প্রিয়তমাকে ডাকে আয় আয়, এখন সে বলছে আমি পাখি কিভাবে ডাকছি না, বাট আই এম কলিং ডেথ ইন দ্য সফট নেমস। সফট নেমস মানে হচ্ছে নরম সরে সরে ডাকছি, তুমি আসো তুমি আসো, হাজার প্রিয়ার নাম ধরে। জীবনদার যেটা বলেছে মৃত্যুকে আমি ডেকেছি হাজার প্রিয়ার নাম ধরে, সে বনলতা আকাশ লীলা সবকিছু মৃত্যুর নাম। বুঝে গেল? যাই হোক, মনে হবে কি এখানে আছে তারপর দেখেন টু টেক ইনটু দ্য এয়ার মাই কোয়াইট ব্রেথ, বলা হচ্ছে কি আমার যে জীবন আছে নিঃশ্বাস, সেই নিঃশ্বাসকে তুমি বাতাসের সাথে মিলিয়ে দাও। The more than ever since it reached to die, বলা হচ্ছে আমি এখন যে সময় আছি এখন আমার কাছে মনে হয় আমি এখন একদম পরিপক্ক সময় আছি আমার মৃত্যুবরণ করা ঠিক আছে। To seize upon the midnight with no pain, বলা হচ্ছে গভীর রাতে এসে তুমি আমাকে সিজ করে দিয়ে যাও কিন্তু কোনো ব্যথা দিও না। While thou art pouring forth my soul abroad in such an ecstasy, বলা হচ্ছে তারপর আমার আত্মাটাকে তুমি বহন করে নিয়ে যেও কিভাবে? Such an ecstasy, একটা আনন্দের ভিতর দিয়ে তুমি আমার আত্মাটাকে বহন করে নিয়ে যেও। বুঝতে পেরেছেন? Still was thou sing and I have ears in vain, তখন আমি গান গাইবো and my ears will be in vain, মানে নেশাগ্রস্ত হয়ে গেলে যেটা হয় যে ভেইনে মানে শুনতেছে আকার ভাষা শব্দ আসছে, কি আসছে? To thy high requiem become a soul. requiem মানে কি জানেন? মিলাদের গান যেটা বলেছে। অর্থাৎ আপনি দেখবেন না যে আমাদের মসজিদে প্রচলন আছে, দেখবেন মৃত্যু হলে একটা ওই যে মিলাদ করে। সো requiem মানে হচ্ছে a song that is sing for the dead body। যেমন খ্রিস্টানদের এরকম আছে, দেখবেন যে ওরা সবাই মিলে একটা গান গায় মৃত্যু যিনি যাকে দাফন করছে তার জন্য। হ্যাঁ, তো বলা হচ্ছে যে তার জন্য এরকম একটা গান গাওয়া হবে। তারপর দেখেন thou was not born for death, immortal bird, এবার ওই পাখিটাকে বলছে কি হিংসা হয়, এবার হিংসা হচ্ছে তার। কি বলছে জানেন? হিংসা হয় যে তোমার তুমি যে গান গাও এই যে ইমমর্টাল বার্ড, ইমমর্টাল মানে কি? অমর হয়ে থাকবে এই পাখি তুমি। সেই পাখি বলছে কি তুমি যে গান গাইছো যা কিন্তু তুমি তো অমর হয়ে থাকবে, কিন্তু আমি তো পেইনফুল, আমার জীবনটা তো হচ্ছে পেইনফুল এবং আমার ভালোবাসা হয়েছে কার সাথে? মৃত্যুর সাথে। Nor hungry generations stretched thee down, the voice I heard this passing night was heard in ancient days by emperor and clown, perhaps the self same song that found a path through the sad heart of Ruth. Ruth কি? Ruth হচ্ছে কি একটা বিবলিক্যাল ক্যারেক্টার। আর রুথকে বলা হয় হচ্ছে গিয়ে তার ভিতর একটা রুথের সাথে বললাম অনেকগুলি কানেকশন আছে আমাদের, যেমন ধরেন যে মানে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে রুথ বললাম হচ্ছে কি কাইন্ড অফ আ ওয়াইফ অফ আ প্রফেট। বুঝতে পেরেছেন? হ্যাঁ, যে কোনো সম্ভবত দাউদ আলাইহিস সালাম অথবা কারো একজনের ওয়াইফ ছিলেন তিনি, সো তাকে রুথ রাখা হতো। বাট রুথের এক্সাক্ট মিনিং হচ্ছে ইংলিশ মিনিং হচ্ছে ফ্রেন্ড। কি বলা হয়? ফ্রেন্ড। ইউ আর রুথ টু মি মানে কি? ফ্রেন্ড টু মি। ইউ আর ফ্রেন্ড টু মি। তো রুথ এই জন্য তাকে ফ্রেন্ড বলা হয়। রুথের হাজবেন্ড যখন মারা গিয়েছিল তাকে অনেক নিষেধ, তার শাশুড়ি হচ্ছে তাকে দেখতে পারতো না, কিন্তু তারপরও সে হচ্ছে তার শাশুড়ি টেক কেয়ার করতো। সো এই হিস্ট্রির কারণে তাকে বলা হচ্ছে রুথ। এরপর দেখেন পেয়েছেন কোথায় লাইনটা, কোথায় জানি ছিল? আচ্ছা, থ্রু দ্য স্যাড হার্ট অফ রুথ,
when sick for home কি বলছে she stood in tears amidst the alien cold বলেছে যে যখন সে কান্না তার হাজবেন্ড মারা গিয়েছে তার শাশুড়ির কাছে গিয়েছে মানুষ অপবাদ দিচ্ছিল কিন্তু তবু সে ভেঙে পড়েনি সে কি করছিল সে সেই শস্য খেতে দাঁড়িয়েছিল ভুট্টা খেতে কর্ন পেয়েছেন সে ভুট্টা খেতে সে দাঁড়িয়েছিল এবং সে বলা হচ্ছে খুব ফার্ম দাঁড়িয়েছিল সে বলা তার দায়িত্ব থেকে অবহেলা করেনি তারপর দেখেন লাস্টের দুটো লাইন আমরা শেষ করি কি আছে বলেন সবাই যদি পড়তে চান many casements painting on the foam of perilous seas and fairy lands forlorn আচ্ছা তারপর দেখেন forlorn হারিয়ে যায় চিরজীবনের জন্য the very word is like a bell মানে কি ঘন্টার মতো বাজতেছে কেন বাজতেছে বলেন কারণ আমাদের সবারই তো ঘন্টা বাজবে নাকি বাজবে না বাজবে to toll me back from thee to my soul self adieu দেখছেন এই শব্দটা তিনি বারবার ব্যবহার করেন adieu কি বিদায় the fancy cannot cheat so well বলছে যে আমার যে কল্পনা দেখেন এই লাইনটা খুব মজার একটা লাইন ফ্যান্সি মানে কি কল্পনা cannot cheat so well বলছে মানুষকে সারা জীবন কল্পনা ভোলাতে পারে না এখন সে তার সেন্সে আসছে যতক্ষণ মদ খেয়েছিল ততক্ষণ আবল তাবল বলছে এটা এখন বলছে the fancy cannot cheat so well বলা আছে যে কল্পনাও মানুষকে হচ্ছে ভোলাতে পারে না চিট করতে পারে না ডিসিভ করতে পারে না প্রতারণা করতে পারে না কল্পনা মানুষ যখন কল্পনা থেকে বের হয় বাস্তবে প্রবেশ করে তখন বললাম তার জন্য সে বোঝে যে তার জীবনটা কি as she is famed to do deceiving else বলা আছে কল্পনার কাজ হচ্ছে শুধু প্রতারিত করা বুঝতে পেরেছেন কল্পনার কাজ কি শুধু কল্পনা নামে যেসব মেয়েরা আছে তাদের মনে একই কাজ তারপর দেখেন adieu কি বলছে thy plaintive anthem fades past the near meadows of the still stream of the hillside and now it is buried deep in the next valley glades was it a vision or a waking dream বলছে এটা কি স্বপ্ন ছিল নাকি জেগে থাকা স্বপ্ন বুঝতে পেরেছেন এতক্ষণ যে তার হঠাৎ করে সে যখন সেন্সে আসছে তখন সে বলতেছে কি হলো আমি কোথায় ছিলাম এতক্ষণ ধরে ভবের দুনিয়ায় ছিলাম প্লেন্টিভ মানে হচ্ছে কি যেটাকে বলা হয় সমুদ্র বলা হয় আরেকটা আছে প্লেন্টিভ মানে হচ্ছে অ্যাকচুয়ালি না প্লেন্টিভ মানে হচ্ছে সং অফ সরো দুঃখের গান এই কবিতা এই শব্দটা সেম শব্দ ইউজ করেছেন হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ আমি আপনাকে বলছি রেফারেন্স দিচ্ছি তারপর দেখেন ফ্লাইট ইজ দ্যাট মিউজিক উড়ে যাচ্ছে সেই মিউজিক কিন্তু আমি ভাবি ডু আই ওয়েক অর স্লিপ কিন্তু আমি ভাবছি শুধুমাত্র কি ভাবছি না আমি কি জেগে আছি না ঘুমিয়ে আছি আচ্ছা ওয়ার্ডসওয়ার্থ ঠিক তার আগে এরকম একটা কবিতা লিখেছিলেন এই কবিতাটা আমরা ছোটবেলায় সবাই পড়তাম ইট ওয়াজ আওয়ার টেক্সট দ্য সলিটারি রিপার খুব বিখ্যাত একটা কবিতা তো সলিটারি রিপার কবিতা সে দেখে এটা বললাম বিশেষ প্রশ্ন আসে সলিটারি রিপারের কবিকে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এখানে কোন নারীর কথা বলা হচ্ছে স্কটিশ একটা গার্ল সে হচ্ছে কি করে স্কটিশ গার্ল সে হচ্ছে ধান কেটে কেটে যাচ্ছে আর সে হচ্ছে একটা বাঁশি বাজাচ্ছে ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে হঠাৎ করে সে বাঁশিটা শুনলো শোনার পরে সে বলছে যে এই বাঁশিটা কিসের বাঁশি বাজে দুঃখের বাঁশি না সুখের বাঁশি সে এটা বোঝে না বাট সে এটা বোঝে যে তার মনের ভেতর এটা খুব জায়গা করে নেয় এবং সে হচ্ছে বাঁশিটা যতটুকু যায় সে ওই শব্দটা খোঁজার জন্য তার পিছে পিছে যায় হঠাৎ করেছে সে দেখে যে হঠাৎ করেছে সে এই যে স্কটিশ গার্ল তাকে হারিয়ে ফেলে সে আর বাঁশির শব্দটা শুনে না কিন্তু তারপরেও সে বলে যে তার এই বাঁশির শব্দটা সে এখনো সেটা মনের ভেতরে বাজে এবং সে কল্পনার জগতে সেই বাঁশিটা শুনতে পায় তখন সে বলছিল এই যে বাঁশিটা বাজাচ্ছিল এই শব্দটা নাইটিঙ্গেলের শব্দ থেকে সুন্দর ছিল কে বলেছিল এটা আর এখানে এসে আবার জন কিটস হচ্ছে নাইটিঙ্গেলের জন্য কবিতা লিখছে বলছে নাইটিঙ্গেল কি মানে বলছে যে এই যে তোমার যে সুরটা সেই সুরটা হচ্ছে কি আমি আমার জীবনের সব দুঃখ কষ্টগুলি ভুলে যাই অর্থাৎ দুইজনের ফিলিংসটা ছিল দুই রকম এখন এই কবিতাগুলির ভেতরে দেখেন এই কবিতার গুলির ভেতরে একটা ব্যথা লুকিয়ে আছে কি ব্যথা জানেন প্রথম ব্যথাটা হচ্ছে মানুষের ভেতরে যে দুঃখ কষ্টগুলো থাকে মানুষ এই জিনিসগুলোকে নিয়ে মানুষ সবসময় চায় জানেন পারফেকশন বলে একটা শব্দ সে সবসময় খোঁজে সব মানুষই চায় যে তার জীবনটা হচ্ছে একটা পারফেকশনিস্টের মতো হবে মেধাবী মনোযোগ দেয় কিন্তু তার সে পারফেকশনিস্ট হয়ে ওঠাটা কি কখনো হয়ে ওঠে কখনোই হয়ে ওঠে না এবং আলটিমেটলি সে পারফেকশনিস্ট হতে গিয়ে তার যা কিছু থাকে সেটাও সে হারায় বুঝতে পেরেছেন এবং এই কবিতাগুলো কিন্তু দেখেন রোমান্টিক কবিতা আপনারা পড়ছেন আমরা শুধুমাত্র হচ্ছে যদি আমরা ড্রাইডেন পড়ি যেটাকে বলে কি
কি জানি ছিল লাস্ট কবিটার নাম, কেন ভুলে গেলাম, একদম ইয়াং যিনি, না উইলিয়াম ব্লেক তো ফাদার অফ শেলির পরে কে জানি ছিল, বায়রন, থ্যাংক ইউ, কে বলল এটা, থ্যাংক ইউ, লর্ড বায়রন। লর্ড বায়রনের কবিতার সাথে আপনি আরেকটু ধূলিখাত হয়ে যাবেন। সে বলবে শি ওয়াকস ইন বিউটি, কিন্তু তার এটা হচ্ছে ডিসিপশন। সে একটা রোমান্টিসিজমের আর একটা নতুন ধারা শুরু করে। কিন্তু এই কবিতাগুলির ভেতরে আপনার হচ্ছে গিয়ে আমরা যেরকম সচরাচর যে রোমান্টিসিজমের কথা ভাবি, এটা আপনি এখানে একটা গথিক একটা ভাব আছে, একটা পেইনফুল একটা সর, আপনাকে বলছে আনন্দের কথা আছে, কিন্তু সে আনন্দের কথার ভেতরেও আনন্দের ভেতরে হচ্ছে খুব কষ্ট লুকিয়ে আসে। এখন দেখেন আমরা যদি যাই, আপনি একটু লাইনটা একটু লিখে নেবেন, নাহলে আমি ভুলে যাবো লেখা। চেষ্টা করবেন যে এই জিনিসটা হচ্ছে কি যে পরীক্ষার সময় লেখার জন্য আমি ডিকটেট করলে কি লিখতে পারবো নাকি বানানো বলতে হবে? লিখতে পারবেন, আশা করি এটুকু লিখতে পারাটা আপনাদের উচিত। লেখেন আওয়ার হিউম্যান লাইফ, আপনার খাতা কলম নেই? কলমটা আমি নিয়ে আসিনি। আওয়ার হিউম্যান লাইফ লিখেছেন, আওয়ার হিউম্যান লাইফ is full unrest, FULL হবে, হ্যাঁ, unrest and sorrow, comma and sorrow মানে হচ্ছে কষ্ট, and oscillation বানানটা আমি লিখে দিচ্ছি, OSCILLATION, oscillation, হ্যাঁ, এবার রেকর্ডিংটা অফ করে দেন।